নমস্কার, আমি আজকে এই মাছটা রান্না করব। এই মাছের নাম আমি জানি না, আপনারা কি নাম বলতে পারবেন? আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর আদা জিরে বেটে রেখেছি। আমি এই মাছটা পেঁয়াজ কালি দিয়ে রান্না করব। পেঁয়াজ কালি ধুয়েছি, কেটে রেখেছি, আর ধনে পাতা কিছু কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচোনো আছে। আমি এবার মাছটা ভেজে নেব। এবার পাঁচ ফোড়ন দেবো। এবার পেঁয়াজগুলো নরম করে ভেজে নিয়ে পেঁয়াজ কালি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজ কালি দিয়ে দিলাম। এবার সামান্য নুন আর হলুদ দিয়ে কষিয়ে নিয়ে মশলাটা দেবো। জল দিয়ে দিলাম। পেঁয়াজ কালি সিদ্ধই প্রায় হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, একদমই করছেন না।